আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আজকের আকাশটা কিন্তু খুবই সুন্দর আর পরিবেশটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আসলে এইমাত্র এদিকে বৃষ্টি হয়ে গেল। এখন তো আসলে বর্ষার সময়, কথা কথায় শুধুই বৃষ্টি হচ্ছে। যাক, চলুন শুরু করা যাক নতুন একটি ভিডিও। আশা করছি সকলে খুবই ভালো আছেন আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আসলে আজকে দেখাবো ফার্মের মুরগিগুলা, কোন মুরগিগুলা কি অবস্থা আছে, সকল মুরগির আপনাদেরকে আপডেট দিব। আর বিশেষ করে আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আবহাওয়াটা কিন্তু খুবই খারাপ, যার কারণে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আমার ফার্মে কোন কোন মুরগির এখন কি কি সমস্যা আছে এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তাই চলুন দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি আমার প্যারট মুরগিটারে দেখাই নেই। আসলে এ কিন্তু শারীরিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়েছে। আসলে এর ভেতরে এতটাই পরিমাণ ঠান্ডা লাগছিল যে আসলে বলার বাইরে। এটা তো আমি না ধরলে বুঝতে পারতাম না যে আসলে এর ভেতরে এতটাই ঠান্ডা ধরছিল। কারণ এই নাক দিয়ে কিন্তু কোনো ঠান্ডা বেরোয়নি, সম্পূর্ণ ঠান্ডাটা এর মুখে জমেছিল। আর ঠান্ডার কারণে ঠিকমতো না খাওয়ার কারণে ফিমেলটা এখন তার মানে তেমন উঠেই দাঁড়াতে পারতেছে না। বর্তমানে অবস্থা একটু খুবই খারাপ। বাঁচবে কিনা জানি না, বলতে পারতেছি না। এখন অনেক রিকভারি হয়েছে। আগে তোর বাথরুমের সমস্যা ছিল, এখন বাথরুমটা অনেক ভালো হয়ে গেছে। দেখা যাক, আল্লাহ ভরসা কি হবে না হবে বলতে পারতেছি না। আগে টোটালি উঠে দাঁড়ানোর শক্তি ছিল না, এখন তাও একটু হাঁটতেছে মোটামুটি। যাক, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আর মেল ফিমেল তো এখানে আছে এক সেট। চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি করা যায়। এখনো মুখে খাওয়া শুরু করিনি, হয়তো খুব দ্রুতই মুখে খাওয়া শুরু করবে। মন বলতেছে নিশ্চয়ই আবার ওই যে মিলি ফিমেলটার মানে ঠান্ডা লাগছে। ওর বসে থাকা বা চালচলন দেখে এরকমটাই মনে হচ্ছে আমার। আর এখন তো ঠান্ডা লাগলে তো মুরগিদের টিকানো খুব কষ্টের ব্যাপার হয়ে যাচ্ছে। দেখা যাক আসলে কি হয়, আল্লাহ ভরসা। আমি নতুন যে গেম মেলটা সংগ্রহ করছিলাম সেই মেলটা কিন্তু আমি ফিমেলদের কাছে দিয়ে দিছি। এ কিন্তু এখন সম্পূর্ণভাবে হিট হয়ে গেছে। দেখেন একদম ওর বাপের মতো সেম স্টার নিয়ে স্টার্ট করেছে। আসলে এতটাই পায়ের হাইট হয়েছে আর বাপের মতো, খুবই সুন্দর। মাশাল্লাহ, কত সুন্দর লাগতেছে। আর ওইখানে ওই ফিমেলটা আমার এখন আপাতত মল্টিং চলতেছে। আর এ ডিম দিচ্ছে এখন ব্ল্যাকটা। আর এবার খেয়াল করছেন আসলে আমার কিন্তু ফিমেলটা ব্ল্যাক, মেলটাও কিন্তু এটা ব্ল্যাক কালার। হ্যাঁ, এ কিন্তু এর বাপের মতো কালার হয়নি, এর কালারটা একটু ভিন্ন হয়েছে। আর ওটা তো একটু সিলভার টাইপের। এই জন্য আশা করতেছি যে এদের থেকে হয়তো এবার ভালো কোনো কালারের বাচ্চা আসবে। দেখা যাক, আল্লাহ ভরসা। হয়তো ডিম দিয়ে স্টার্ট করছে, প্রথম ছেলের বাচ্চা উঠতেই বোঝা যাবে যে আসলে এখান থেকে কি ধরনের বাচ্চা পাওয়া যায়। আর এই মেলটা কিন্তু খুবই খুবই রাগী, খুবই হিংস্র হয়েছে। এটা কিন্তু আমার প্যারটের বাচ্চা, এক পিস বাচ্চা হয়েছিল ফার্স্টে আপনাদের ভিডিওতে দেখাছিলাম। বাচ্চাটা আলহামদুলিল্লাহ মেল বাচ্চা হবে খুব সময় মনে হয়। আর কালারটা কিন্তু সম্পূর্ণ একটু ব্যতিক্রম ধরনের কালার আছে। দেখেন কত সুন্দর দেখতে হয়েছে। এখনই ঠোঁটটা টিয়া পাখির মতো হওয়া শুরু করে দিছে। আর পাশে যে যে লাল কালার বাচ্চাগুলো না, এগুলো কিন্তু আপনার ভরকার বলা হয়। আর আশ্চর্য ব্যাপার, এই যে ভরকার যে লাল কালার বাচ্চাগুলা, এগুলো কিন্তু আমার এই যে ল্যাকাল ব্যান্ডার, এই যে এই প্যারেন্টস থেকে আসছে। হ্যাঁ, এটা কিন্তু আসলে অনেকে বিশ্বাস করবে না যে এদের থেকে এই যে ভরকার যে আপনার লাল কালারের যে বাচ্চা আমি দেখাচ্ছি, এটা ভরকার বলতে আর ল্যাকাল ব্যান্ডার ভিতর তফাৎ হচ্ছে এই যে ল্যাকাল ব্যান্ডার আমার যেটা আছে এটা গায়ে পাখনা পুরোটাই সাদা হবে। আর ভরকারের আপনার এখানে গায়ের পাখনাটা দেখেন, হয়তো যারা জানেন এরাই বুঝবেন। এখানে দেখেন লেখা ভরকার কিন্তু গায়ের পাখনাটা আপনার লাল হবে। আর এদের মার্কিংটা যত আস্তে আস্তে বয়স হবে তত কিন্তু আপনার গায়ের কালারটা লাল হয়ে যাবে। এটা আসলে হয়তো এদের পূর্ব জেনারেশনে কোনো মিউটেশন এটা ছিল, যার কারণে এটা আইছে। এটা আসলে আমি বলতে পারলাম না এটা এমন হওয়ার কারণ কি। আসলে আবহাওয়া পরিবর্তনের কারণে এখন তো প্রচুর পরিমাণ বৃষ্টি বাদল হচ্ছে, যার কারণে কিন্তু ফার্মে কিন্তু রোগবালাই বেড়েই চলেছে। আমার এই যে অ্যাপেল যার যে ফিমেলটা কিন্তু প্রচুর ঠান্ডা লাগছিল দেখছেন। এখনো কিন্তু সে 100% ফিট হয়নি, এখনো সে খুবই নরম ভাবে চলাফেরা করতেছে। মেডিসিন দেওয়া হয়েছে, এখন দেখা যাক কি হয়। আসলে এখন তো বর্ষার সিজন, আবহাওয়া খুবই খারাপ, যার কারণে মুরগিগুলো কিন্তু খুব একটু নার্ভাস হয়ে আছে দেখছেন। আর এই যে বাপ পলিশটা ফিমেলটা না, পানি খেয়ে দেখেন মাথা কি করছে। আসলে
যখন মুরগিরা প্রচুর ডিম পাড়ে তখন কিন্তু তাদের শরীরে পানির ঘাটতি পড়ে, যার কারণে তারা পানি খেয়ে শরীরের অবস্থা এতটাই খারাপ করে ফেলায়। আর আপনার যার কারণে শরীরটা ভিজে থাকে। আমার মিলির মেলটার মুখে দেখেন কি একটা হয়েছে, বুঝতে পারতেছি না কি একটা জন্য বের হয়েছে। এদিকে ফেরো, এদিকে ফেরো, দুই মুখের সাইড দিয়ে আল্লাহ ভালো জানে কি হয়েছে, বুঝতে পারতেছি না। আর আজকে আমার কোষ সময়গুলো আপডেট হচ্ছে, আমার কোষ সময় কিন্তু দুইটাই ফিমেলি কিন্তু কুচে লেগে গেছে। এতে কিন্তু এখন টোটালি ডিম অফ, এটাও কুচে লেগে গেছে, এটা এখন কুচে থেকে খাইতে চলে এসছে। আর ওই ফিমেলটা কুচে বসে আছে। আসলে এর আগে আমার বাসায় কখনো কোষম মনে হয় কুচিতে বসিনি, আর এরা কুচিতে বসলে যে কতদিন কুচিতে থাকবে আসলে আমি বুঝে উঠতে পারতেছি না। এখন দেখা যাক কি হয় এদের থেকে। এদের থেকে এখন তো টোটালি ডিম বাচ্চা সবই আছে। আমার কিন্তু কোষমের ফিমেলটা খুবই অসাধারণ লাগে দেখতে, একদম গোল একটা ডিমের মতো। আমি নিয়ে আসা থেকে এরকমই, আমি যে মনে করছি যে আসলে এটা মনে হয় লেজ পড়ে গেছে যাচ্ছে না, এমন কিন্তু লেজও উঠতেছে না ফিমেলটা। আবার এই ফিমেলটা কিন্তু সব থেকে বেশি পরিমাণে ডিম দেয়, প্রচুর ডিম দেয় আমার এই ফিমেলটা, প্রচুর ডিম দিয়ে থাকে। আর আমার এই অ্যারাকোনা জাতের যে মুরগিটা, এটা তো এদের বাচ্চা, এর কিন্তু মুখে দাড়ি নাই, কিন্তু এর মাদের মুখে দাড়ি আছে। এর বাপু ওই যে দাঁড়ায় আছে দেখেন, বাপের মুখে কিন্তু দাঁড়িয়ে আছে, কিন্তু এর মুখে দাঁড়িয়ে আসেনি। আর সবথেকে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে এই যে আহ, এই ফিমেলের সাথে এই মেলটা মারার কারণে আমি কিন্তু আবার ভিন্ন ভিন্ন একটা সিলভার টাইপের বাচ্চা পাইছি। বাচ্চাটা আপনাদেরকে দেখাবো আমি। আর এর এর মেলটা কালারটা একটু ভিন্ন, তো যার কারণে বাচ্চার কালারটা একটু ভিন্ন আছে। বাচ্চাটা আপনাকে দেখাবো আমি একটু পরে। মোটামুটি জাপানিজ ফিমেলটা এখন কুসে থেকে উঠছে রেডি হয়ে, কিন্তু আসলে দেখেন অধিকাংশ মুরগি মন খারাপ করে সব বসে আছে। আসলে এখন বর্ষা সিজন তো, আবহাওয়াটা খারাপ, যার কারণে অধিকাংশ মুরগিরই মনটা খারাপ। আসলে এই ঠান্ডায় বা অতিরিক্ত ঠান্ডায় বা অতিরিক্ত বর্ষার সময় একটু মুরগিগুলো একটু আসলে একটু নার্ভাস টাইপের থাকতে থাকে। আমার হোয়াইট টপ পলিশ কাপগুলো প্রতিটা মুরগি অনেকটা মানে শান্তভাবে বসে আছে, মানে চলাফেরা কম। অসুস্থ এর জন্য না, আসলে আবহাওয়া খারাপ তো, যার কারণে এতটাই অস্বাভাবিক মতো লাগতেছে। এ খুব স্ট্রং, এর কেউ আটকায় রাখতে পারবে না। দেখেন কতটা, আসলে এর সৌন্দর্যটা অসাধারণ। আসলে এদের দেখলে আমি মুগ্ধ হয়ে যাই। যারা জাপানি জাতের মুরগি সংগ্রহ করতেছেন একটু আমার জাপানিজের সাথে একটু কোয়ালিটিটা কম্বাইন করে তারপর নেবেন, কারণ এই জাপানিজ কিন্তু 2-3 প্রজাতির হয় কোয়ালিটির দিক দিয়ে। এই জন্য একটু কোয়ালিটিটা ঠিকঠাক দেখে এটা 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 আপনারা সংগ্রহ করবেন। আর এটা তো বাসারই কথা ছিল না, এতটাই ঠান্ডা লেগে খারাপ অবস্থা হয়ে গেছিল। আমি মনে হয় এর ভেতর থেকে যে যতগুলো ঠান্ডা বের করছে, মানে একটা মানুষের নাক দিয়ে এতগুলো ঠান্ডা বের করা সম্ভব না, এতটা পরিমাণ এর ঠান্ডা লেগে গেছিল। কেন বা কিভাবে আমি কিছুই বুঝতে পারি নাই। আসলে আবহাওয়াটা খারাপ, খুবই খারাপ, কোনো ভ্যাকসিনও কাজ করতেছে না। দেখা যাক আল্লাহ ভরসা আসলে কোথায় গিয়ে দাঁড়ায়।